এজ ইট ইজ 100% অরিজিনাল থাকবে এবং হচ্ছে আনটাচ অবস্থায়। ডাবল গ্লাস থাকার কারণে কিন্তু গ্লাসটা কিন্তু হেভি মোটা হওয়ার কারণে এই গ্লাসের ভিতর টেম্পারেচারটা কিন্তু আপনার বেশ এফিসিয়েন্ট থাকবে। এটা হচ্ছে ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোল থাকবে। এনার্জি সেভিং হওয়ার কারণে 71% এনার্জি সেভিং ইনভার্টার ফ্রিজ ডেফিনেটলি। এখানে আমি ছেড়ে দিলাম, আস্তে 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 কিন্তু এটা ডোরটা ক্লোজ লাগবে। পুরোটাই হচ্ছে অটো, আপনার অটো, আপনার ডিজিটাল কন্ট্রোল। কত বড় জায়গা, বেশ বড় জায়গা এবং ডাবল গ্লাস থাকার কারণে 300 লিটারের সময় দেখেন বেশ চমৎকার ওয়ারেন্টি গ্যারান্টি 60 বছরের ওয়ারেন্টি সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আবারও কিন্তু চলে আসলাম আরএইচ এন্টারপ্রাইজ। যেহেতু সামনে কুরবানি, অনেকেই বলছিল ভাই ডিপ নিয়ে ভিডিও দেন, তো আমরা আজকে যে ডিপগুলো দেখাবো একবারে রিকন্ডিশন এবং হচ্ছে মানে নতুন যে ফ্রিজগুলো, নতুন ব্র্যান্ড নিউ এবং স্টক লট, মানে ব্র্যান্ড নিউ এবং হচ্ছে স্টক লট। ব্র্যান্ড নিউ যে ফ্রিজগুলো আছে, একবারে ব্র্যান্ড নিউ নতুন যে ফ্রিজগুলো, আপনারা হচ্ছে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। আমরা আজকের ভিডিওটাতে দেখাবো 8 থেকে 15,000 টাকা পর্যন্ত। এবং স্টক লটের ফ্রিজগুলোতে ভাই কত পার্সেন্ট? সর্বোচ্চ 55% পর্যন্ত। 55% পর্যন্ত ডিপ ফ্রিজ আছে। এছাড়া আপনারা যারা ফ্রিজ মানে খারাপ ফ্রিজগুলো নিতে চান, এগুলো কিন্তু আছে। আর মোটামুটি আপনাদের কি কি ব্র্যান্ডের আছে? আমাদের কাছে এই মুহূর্তে স্যামসাং আছে, ওয়ারপুল আছে, ট্রান্সটেক আছে, তোশিন, কনকা, হাইকো, গ্রি, ভিশন, বিভিন্ন ব্র্যান্ডের আছে, হায়ার, সব ধরনের ব্র্যান্ড। আর ঢাকায় যত দোকান আছে, এত ব্র্যান্ডের ফ্রিজ আপনারা দ্বিতীয় কোনো দোকানে পাবেন না, এটা গ্যারান্টি। এবং হচ্ছে ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এবং আপনার ভিডিও দ্বারা দেখে আসবে কনকা হাইকো ফ্রিজের সাথে একটা গিফট বক্স ফ্রি থাকবে। আচ্ছা, কনকা এবং হাইকো যে ডিপ ফ্রিজগুলো আছে, এগুলোর সাথে একটা করে গিফট বক্স অবশ্যই থাকবে। আর আমরা সবাইকে বলি ভাই আপনারা শপে আসেন, একবার ইজি লোকেশন, শ্যামলী হয়েও আসতে পারবেন, মোহাম্মদপুর হয়েও আসতে পারবেন। এটা হচ্ছে রিং রোড বলে শম্পা মার্কেট। হ্যাঁ, রিং রোড শম্পা মার্কেট বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। এছাড়া স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। হাসান ভাই তো আমাদের সাথে পুরো ভিডিওটাতে আছে। আশা করি পুরো ভিডিও দেখলে আসলে এক একজনের বাজেট এক এক রকম, আপনারা খুব রিজনেবল বাজেটে বেস্ট ফ্রিজগুলো এখান থেকে নিতে পারবেন। তো বর্তমানে কি কি কালেকশন আছে সেগুলোই আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে হাসান ভাই। হাসান ভাই কেমন আছেন? জি আছি ভালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন। আমাদের লোকেশনটা হচ্ছে 1/1 রিং রোড শম্পা মার্কেট, একদম শ্যামলী থেকে কাছে, আদাবর থানার সাথেই। সপ্তাহে কি 7 দিনে খোলা থাকে? হ্যাঁ, আপাতত ঈদের জন্য সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, ডিপ ফ্রিজ দেখছিলাম ভাই, সামনে কুরবানির ঈদ উপলক্ষে অনেকেই দেখা যাচ্ছে সেকেন্ড ফ্রিজ হিসেবে একটা ডিপ ফ্রিজ কিনতে চায়। কত লিটার থেকে কত লিটার আছে বর্তমানে? আমাদের 150 লিটার থেকে 350 লিটার পর্যন্ত ডিপ ফ্রিজ अवेलेबल আছে। ডিপ ফ্রিজ আছে। তো আমরা একটু দেখানো শুরু করি। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমরা জানলাম যে 8 থেকে 15,000 টাকা। আমাদের কাছে সাধারণত দুই ধরনের ডিপ ফ্রিজ পাবেন। আমাদের হচ্ছে স্টক লট এবং ব্র্যান্ড নিউ। আমাদের সকল প্রকার ফ্রিজে আমাদের হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি সর্বোচ্চ 8-10,000 15,000 টাকা পর্যন্ত ব্র্যান্ড নিউ ফ্রিজে পাবেন এবং স্টক লট যে ফ্রিজগুলো আছে সর্বোচ্চ 55% পর্যন্ত পাবেন। আর আমাদের কিন্তু এই ঈদ উপলক্ষে আমরা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি দিব। আর আপনার ভিডিও উপলক্ষে কনকা হাইকো যারা ফ্রিজ নিবে তাদের জন্য একটা বিশেষ গিফট বক্স अवेलेबल থাকবে। গিফট বক্স প্লাস হচ্ছে ডেলিভারি কি? এটা কি শুধু ঢাকা না সারা বাংলাদেশ? সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ঢাকা হচ্ছে বাসার নিচতলা পর্যন্ত, ঢাকা সিটিতে, এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠাই। কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, নিচতলা পর্যন্ত ডেলিভারিটা ফ্রি পাবে? জি। আচ্ছা, ওকে। তো আমরা একটু শুরু করি, হাইকো দিয়ে শুরু করছি। হাইকো হচ্ছে আপনার একটা বেশ ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, মূলত হচ্ছে জাপানি টেকনোলজির একটা ফ্রিজ। তাদের দুইটা সাইজ হয়, 221 এবং হচ্ছে আপনার 281 লিটার। দুইটা সাইজ এবং কালার ভেরিয়েন্ট আছে, রেড আছে, ব্লু আছে, পার্পল আছে। আমার কাছে এই মুহূর্তে রেড এবং ব্লুটা अवेलेबल। মানে সাইজ হচ্ছে ওদের দুইটা, একটা হচ্ছে 221 এবং হচ্ছে 281। একটু ভেতরটা একটু দেখাই দিবেন। যে আমি 221টা আমি দেখাচ্ছি। দেখেন ভিতরে কিন্তু আপনার ডাবল গ্লাস লাইন আপ করা আছে। ডাবল গ্লাস সাথে হচ্ছে আপনি কিন্তু একটা ঝুড়ি পাবেন। আবার এদিক দিয়ে আরেকটা হচ্ছে আপনার আলাদা একটা ব্যারিয়ার দেওয়া আছে, এই জায়গাটা ব্যবহার করতে পারবেন। আমি যেটা বলছিলাম গিফট বক্স আছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একটা গিফট বক্স কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফ্রিজে আমাদের অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে। আচ্ছা। আর এই ফ্রিজের একটা বিশেষত্ব হচ্ছে, দেখেন আমি ফ্রিজটা কিন্তু আমি এখান থেকে ছেড়ে দিলাম, দেখেন আস্তে আস্তে নেমে যাবে। হাইড্রোলিক সিস্টেম। আর এটা কিন্তু গতানুগতিক ফ্রিজের মতো না, এটা হচ্ছে ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোল থাকবে। এনার্জি সেভিং হওয়ার কারণে 71% এনার্জি সেভিং ইনভার্টার ফ্রিজ ডেফিনেটলি। ওয়াও। আর হচ্ছে 10 ইয়ার্স কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আচ্ছা, আর হচ্ছে এই হচ্ছে আপনার 225 থেকে 265 ভোল্টে আপনি চলবে। আর এটা হচ্ছে যে আমাদের যেটা বললাম যে আপনার এটা কিন্তু পুরোটাই হচ্ছে অটো, আপনার অটো, আপনার ডিজিটাল কন্ট্রোল। মানে আপনাকে করতে হবে না, এটা অটোই যখন টেম্পারেচার বেশি দরকার হবে ও নিয়ে নেবে। হ্যাঁ, আরেকটা অপশন আছে এখানে, সেটা হচ্ছে 3-in-1 এই ফ্রিজটা। আপনি এটাকে নরমাল হিসেবে ব্যবহার করতে পারবেন, ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং সাথে চিলার হিসেবে ব্যবহার করতে পারবেন। যখন যেটা মন চায় ব্যবহার করতে পারবেন, করা যাবে। আচ্ছা, ওকে। এটার বর্তমান দাম কেমন রাখছেন? আচ্ছা, এটা হচ্ছে আপনার অফারে 32,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি পাবেন। আর 200 যারা একটু বড় সাইজ নিতে চাচ্ছেন, 281 জি 281 আপনি দেখেন, আমি দেখেন ভিতরে দেখেন কত বড় জায়গা,
বেশ বড় জায়গা এবং ডাবল গ্লাস অন্যান্য থাকার কোম্পানি কারণে 300 লিটারের সমান। হ্যাঁ বাইরে কোম্পানিগুলো সুবিধা হচ্ছে এটা, যাদের হচ্ছে লিটারের ক্যাপাসিটি 100% একুরেট দিবে। আমি দেখেন আমি ছেড়ে দিলাম, আস্তে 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 কিন্তু এটা ডোরটা ক্লোজ লাগবে। এটা কিন্তু সুবিধা। হ্যাঁ, হঠাৎ করে অনেক সময় বাচ্চারা হাত দিয়ে ফেলে, ঠাস করে পড়ে যায়, ভারী চাপ লাগে। হ্যাঁ, এবং এটা লক হবে না। এটা হচ্ছে গ্যাস কিটটা ভালো থাকবে, মানে লং লাস্টিং হচ্ছে আপনি করবে। 281 লিটার, এটাও আপনারা দেখতে পারেন 35,800 টাকা। এবং ডাবল গ্লাস থাকার কারণে কিন্তু গ্লাসটা কিন্তু হেভি মোটা হওয়ার কারণে এই গ্লাসের ভিতর টেম্পারেচারটা কিন্তু আপনার বেশ এফিসিয়েন্ট থাকবে। এবং এখানে একটা সুপার ডিপ ফ্রিজ একটা অপশন আছে। এই অপশনটা চালু করলে আপনি যখন কুরবানিতে অনেক মালামাল মাছ মাংস রেখে দিবেন, সেটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে, প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, পসিবিলিটি নাই না। এর পরবর্তীতে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এখানে একটা মিনিস্টার ডিপ ফ্রিজ আছে আপনার ইয়েলো কালারের, বেসিক ডিপ ফ্রিজ। আপনার হচ্ছে 235 লিটার যদি দেখেন, মাত্র 30,800 টাকা আপনি এই ডিপ ফ্রিজটা, মাত্র 30,800 টাকা 235 মিনিস্টারের। হ্যাঁ, আচ্ছা, ওয়ারেন্টি সহ। এবং আমাদের আরেকটা হচ্ছে ভীষণ ব্র্যান্ড, এখানে হচ্ছে আপনার লক সিস্টেম আছে, বেশ কয়েকটা কালার আছে, রেড কালার হচ্ছে, ইয়েলো লেমন কালার আছে। কত লিটার এটা? এটা হচ্ছে 250 লিটার, 250। জি 250। আপনি দেখেন এটা হচ্ছে ডাবল গ্লাস করা, এটা গ্লাস সিস্টেম করা। ওকে, আপনার ভিতরে বেশ চমৎকার জায়গা আছে এবং ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার যাবতীয় সবকিছু কিন্তু পেয়ে যাবেন। আমি আগেই বলছি আমাদের প্রত্যেকটা ফ্রিজ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু কিন্তু পেয়ে যাবেন। আপনার এই ফ্রিজটার দাম পড়বে হচ্ছে 33,950 টাকা, ফ্রি হোম ডেলিভারি সহ। ফ্রি হোম ডেলিভারি সহ, ওকে। এবং 10 ইয়ার্স কম্প্রেসার, 4 ইয়ার পার্টস, 4 ইয়ার হচ্ছে আপনার ফ্রি হোম সার্ভিস। আপনার ভীষণ এটা আরেকটা কালার, সেম টু সেম 10 ইয়ার্স কম্প্রেসার আপনার পাবেন। এটাও কি 250 লিটার? জি 250 লিটার। এটা দেখেন, এটা 250 লিটার ভীষণের 33,950 উইথ সারা বাংলাদেশ ডেলিভারি। জি জি। আচ্ছা আচ্ছা। আপনার হচ্ছে যারা হচ্ছে কনকানিতে যাচ্ছেন, কনকা তো অনেক বিশ্বস্ত একটা ব্র্যান্ড, বেশ পুরাতন একটা ব্র্যান্ড। কনকার দেখেন কালারগুলো দেখেন বেশ সুন্দর, গোল্ডেনের ভিতরে হোয়াইট কালার, ডিজাইনগুলো দেখেন সেম। এটাও ডিজিটাল কন্ট্রোল সিস্টেম, আপনি এটাও কিন্তু ছেড়ে দিলে আস্তে আস্তে কিন্তু লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে, আস্তে আস্তে লেগে যাবে। এটাও দেখতে পারেন 10 বছর। এটা হচ্ছে 200 লিটার। 200 লিটার পড়বে 33,900 টাকা। এবং যারা আরো বড় নিতে যাচ্ছেন 250 লিটার পড়বে হচ্ছে 36,900 টাকা। এবং যে প্রাইস গুলো বলছে এগুলো ডেলিভারি ইনক্লুডিং ডেলিভারি, আপনি ডেলিভারি সহ পেয়ে যাবেন। আচ্ছা, ঢাকার বাইরে যারা নিতে চায় তারা তাহলে কি আগে ফুল পেমেন্ট করতে হবে? না, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করুন, আমরা কুরিয়ারে আমরা পাঠিয়ে দেব, বাকি টাকা হচ্ছে কন্ডিশনে পেমেন্ট করে নিন। কন্ডিশনের মাধ্যমে নিতে। যে আমাদের কাছে দেখেন যারা বড় ফ্রিজ খুঁজছেন 350 লিটার, দেখেন তাদের জন্য বেশ বড়, দেখেন ভীষণের খুবই চমৎকার, একবারে খোলা যায় না, আস্ত গরু রাখতে পারবেন। হ্যাঁ, বিশাল বড় ফ্রিজ দেখেন, ডাবল গ্লাস করা আছে, মাঝখানে হচ্ছে লাইন আপ করা, একটা বেশ জুড়ি দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনি সবকিছু কিন্তু পেয়ে যাবেন মাত্র 39,950 টাকা দিয়ে। 39,950 উইথ সারা বাংলাদেশ ডেলিভারি, 350 লিটারের ফ্রিজ। আচ্ছা, 350। এরপরে চলে আসুন, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো হচ্ছে স্টক লটের ফ্রিজ। আচ্ছা, স্টক লটের ভিতরে কিছু ডিপ ফ্রিজ দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হায়ার স্টক লটের ডিপ ফ্রিজ, 150 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, আরেকটা জিনিস ভাই, অনেকে স্টক লট বলতে বলে যে মানে বোঝায় যে ভাই এই আপনাদের ফ্রিজগুলো কি নষ্ট বা আমরা না, আপনার এজ ইট ইজ 100% অরিজিনাল থাকবে এবং হচ্ছে আনটাচ অবস্থায়, জাস্ট স্পট টুকটাক কোথাও গুতা লাগছে, ঘষা লাগছে, তো শোরুমে ডিসপ্লে ছিল, ফ্রিজ 100% ফাংশন এবং গ্যারান্টি থাকবে এগুলো। হ্যাঁ, আপনি সবকিছু 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি, 3 মান্থ পার্টস, 3 মান্থ ফ্রি হোম সার্ভিস, 7 রিপ্লেসমেন্ট থাকবে। ওকে, এটা কত লিটার থেকে শুরু করে সব দিয়ে দিব। এটা দেখেন এখন সেটআপ পর্যন্ত করা হয় না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, ওকে। স্টক লট 150 লিটার পড়বে 24,800 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 800 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, ডেলিভারি ফ্রি 24,000 টাকায়, তাও হায়ারের। এটা হচ্ছে 150 লিটার। জি, তিনটা কালার আছে। আচ্ছা, হচ্ছে হোয়াইট কালার, এটা হোয়াইট কালার দেখালাম। ওকে, এটা হচ্ছে লেমন কালার এবং একটা হলো সিলভার কালার, সিলভার অ্যাশ কালার আছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা। জি, ডেলিভারি সহ। আপনি দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এখনো সেটআপ টেটআপ কোনো কিছু করা হয়নি। আচ্ছা আচ্ছা, যদি আপনার পুরাতন হইতো, ইউজ হইতো কিংবা নষ্ট হইতো, তাহলে তো কোম্পানি আমাদেরকে দিত না। আচ্ছা, এবং ব্র্যান্ড নিউ ব্যবহার করতে দিত না। আচ্ছা, এরপর এক সাইজ বড় সাইজ আছে আপনার 210 লিটারে, যারা একটু বড় নিতে যাচ্ছেন, এটাও গ্লাস সিস্টেম। আপনার এটা কিন্তু খুবই হেভি, হায়ার ফ্রিজগুলো কিন্তু বেশ ভালো এবং ঠান্ডা অনেক বেশি হয়। আপনার এই ফ্রিজটা পেয়ে যাবেন 27,800 টাকায়, ফ্রি হোম ডেলিভারি, আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পেয়ে যাবেন। এটারও দুইটা কালার আছে, এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে লেমন কালার। দেখা যায় টুকটাক হালকা একটু স্ক্র্যাচ থাকে, এই জন্য আমাদের কাছে চলে আসে, এগুলো বোঝা যায় না। এইবারে ফ্রিজগুলো বেশ মানে ফ্রেশ আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আমাদের আরো বেশ কয়েকটা আপনার আছে, এখানে ইলেকট্রার আছে আপনার 230 লিটার, 26,800 টাকা, এখানে এটা হলুদ হয়ে গেছে। আবার হচ্ছে এখানে ওয়েস্টার্নের আছে আপনার 23,600 টাকা। আপনার এখানে 160 লিটার, জি 180 লিটার আপনি পেয়ে যাবেন। দেখেন বেশ চমৎকার, ওয়ারেন্টি গ্যারান্টি 60 বছরের ওয়ারেন্টি সহ,
25,800 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো যারা ডিপ ফ্রিজ নিতে যাচ্ছেন আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। অর্ডার করার সিস্টেম কি কিভাবে নিতে পারবে ভাই? আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন, এসে আপনার পছন্দ মতো দেখে নিতে পারবেন, অথবা যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে যোগাযোগ করলে আপনি আমাদের যোগাযোগ করুন, কি ফ্রিজ নিতে যাচ্ছেন আমরা দেখে আমরা ব্যবস্থা করব। ওইভাবে আপনারা সারা বাংলাদেশে 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাকিটা আমরা দেওয়ার ব্যবস্থা করব, এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব কাগজপত্র দিয়ে দেবো, সারা বাংলাদেশে ওয়ারেন্টি পাবে।